হাই গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বোট অফ ড্রিমস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল আমি দেখো একদম রেডি হয়ে গেছি, এই যে। আর হলো আমি যাচ্ছি হলো এখন কোচবিহারে ক্লাস করাতে। তো আরেকটা কাজ ছিল, তো ওই কাজটা এখন ক্যান্সেল হয়ে গেলো, তো ওটা তোমাদের বলবো না যে কী। তো আরও কিছু কাজ রয়েছে, চলো যাই, তখন তোমরা দেখতে পারবে যে কী কাজের জন্য যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর মা এদিকে আছে চিকেন রান্না হবে, মা ওদিকে মাংসের জন্য সব খাবো। তো চলো রেডি হয়ে গেছি, যখন বেরোনো যাক। ব্যাগট্যাগ নিবো, খালি ব্যাগট্যাগ নিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? চলো তাহলে দিনটাকে স্টার্ট করি। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে, ঠিক আছে? তাহলে দিনটাকে স্টার্ট করা যায়। তো চলো বেরিয়ে পড়লাম, এবার যেতে থাকি আর তোমাদের সাথে কিছুটা শেয়ারও করতে থাকি, ঠিক আছে? চলো। রোদও উঠেছে আজকে, রোদটা মানে কদিন থেকে এত রোদ উঠছে না, সেই রোদ উঠেছে। তো চলো। তো দেখো আমি বাড়ির থেকে কিছু খেয়ে আসতে ভুলে গেছিলাম, তাই কোচবিহারে এসে একটা মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। আর তোমরা যারা কোচবিহারে থাকো তারা তো জানোই দোকানটার সম্বন্ধে। এটা হলো খাগড়াবাড়িতে স্বর্গপুরি। তো স্বর্গপুরিতে ডালপুরিটা খুব বিখ্যাত আর কি, খুব টেস্টি হয় ডালপুরিটা। তো এখানে একটা ডালপুরি নিয়েছিলাম। তো ডালপুরিটা নিয়ে খেয়ে তারপরে আমি টিউশন যাবো আর কি। তো এমন ভুলাক্কার আমি বাড়ির থেকে কিছু খেয়ে তো দেখো সব জায়গায় দুর্গাপূজার লাইটিংয়ের কাজগুলো চলছিল। এই দেখো বাঁশগুলো বোনা হয়ে গেছিলো লাইটিংয়ের জন্য। তো এত ভালো লাগছিল দেখে যে পুজো প্রায় চলেই আসলো। তারপর এটা দেখো আমাদের কোচবিহারের সব থেকে বড় একটা দর্শনীয় স্থান মদনমোহন বাড়ি। তো এটা একটু ভিডিও করে নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা রাসমেলার সময়। দেখো আমি ক্লাস করতে চলে এসেছি লিফটের ভিতরে, এখন যাচ্ছি, ঠিক আছে? তাহলে এখন বেঁচে গেছে হলো 11টা 20। চলো ক্লাস করতে যাই, তারপর আবার বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? কটা বাজে এখন? 12:30 বেজে গেছে। তো ক্লাস করানো হয়ে গেল, এখন বেরিয়ে পড়লাম। চলো আরও কিছু কাজ আছে, যাই করি, ঠিক আছে? চলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলে এসেছি লোকনাথ কমপ্লেক্সে ওষুধ নিতে। চলো এখান থেকে কটা ওষুধ নিয়ে নিই। তো দেখো ওষুধ নেওয়া কমপ্লিট, এবার চলো বাড়ি যাই। কোন বাড়ি? তো 2টো পাক্কা। তো এই জাস্ট বাড়ি পৌঁছালাম, এখন যাই হয়তো গিয়ে স্নান টান করে নিই। সকালে স্নান করে যাইনি আজকে, স্নান টান করে ফ্রেশ করে নিই। খিদেও পেয়ে গেছে আজকে। চলো তাহলে। তো দেখো আজকে আমাদের রান্না হয়েছে চিকেন। তো চিকেন হলে আমাদের আর কিছু লাগে না। তো চলো এখন খিদেও পেয়ে গেছে, আর খেয়ে নিই তাহলে আমরা। দেখো এখন বেজে গেছে হলো 3:30। তো ভাই বেরোবে 4:30টার সময়। তো ওই নাড়ু টাড়ুগুলো গুছিয়ে দিই, তারপর রুটি করবো। তো ওই জন্য নাড়ুগুলো এই কোটাটার মধ্যে দিয়ে দেবো। ফ্রিজ থেকে নামিয়ে নাড়ুগুলো প্রচণ্ড শক্ত হয়ে গেছে, ফ্রিজ থেকে নিয়ে আসলাম, বের করে গুছিয়ে দিই। তারপরে চলো আটাটা মেখে নিই। তো তারপর দেখো চলে আসলাম এখানে আটাটা মাখার জন্য। তো রুটিগুলো করে নিই, বেশি করবো না, ওই 3টে রুটি করবো। তো ওই জন্য অল্প একটু আটা নিয়ে নিলাম। তো চলো তাহলে আটাটাকে এখন মেখে নিই।
তো দেখো এখানে টিফিন করা রেডি। তো এটার মধ্যে চিকেন দেওয়া হয়েছে অল্প, আর ওটার মধ্যে রুটিটা, ওই হটপটটার মধ্যে রুটিটা দিয়ে দেওয়া হলো। তো এটা দিয়ে প্লাস্টিকে ভালো করে বেঁধে দিলাম, নাহলে যদি তেল পড়ে। আর নাড়ুকোটা এটাকে বেঁধে নাও, তারপর এটা একটা ব্যাগে দিয়ে দেবো। মাইখানে করে দিচ্ছে। ওই যে টিফিনের ব্যাগটা রেডি, এটা হাতে করেই নিয়ে যাবে। এটা খেয়ে আর কি এগুলো ইয়ে করে রেখে দেবে ট্রেনের মধ্যে। তো চলো বাকি কাজগুলো এখন একটু করে নিই। তো দেখো 4:30 বেজে গেছে। তো ভাই রেডি হয়ে গেছে, এখন বেরোবে। তো এক এক করে ব্যাগ ট্যাগগুলো বের করি, ঠিক আছে? চলো তাহলে। তুই বের করবি দন্দন বড়টা? ভাই রেডি। একটা ট্রলি, এটা টিফিনের ব্যাগ, আর পিঠে একটা ব্যাগ। দেখো এই যে ভাই বেরিয়ে পড়লো। তো আমরা একটু রাস্তা অব্দি এগিয়ে দিয়ে আসি। টিফিনের ব্যাগটা আমার হাতে রয়েছে। তো ঠিক আছে, ছোটার কাণ্ড দেখো। ও বলে ব্যাগ টানবে, ও সামনে সামনে ওকেও পাঠায় দেবো। এবার ট্রেনে করে ওকেও পাঠায় দেবো। ওর থেকে ওজন বেশি, সেই ব্যাগ নিয়ে টানাটানি শুরু করছে। দাদা যাবে না, দাদা যাবে না, দাদা যাবে না, দাদা যাবে না। ভাই ওখানে ওই দোকানটাতে গেছিল টাকা খুচরো করতে, খুচরো ছিল না তাই। তো এই যে টোটোর মধ্যে আমি ব্যাগ উঠিয়ে দিয়েছি। তো যা ব্যাগ দিয়ে দিছি, যা। টাটা টাটা ভাই। রাই পড়ে যাবে, রাই পড়ে যাবে। হ্যাঁ জামা নিয়ে আসি, জামা নিয়ে রাই যাবে। নিবে নিবে নিবে, রাই নিবে, রাই নিবে। ভাই খাওয়ার ব্যাগটা ধরিস, নাহলে পড়ে যাবে। টাটা। ভাই চলে গেল। এখন আবার বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে কিছুদিনের জন্য। আবার আস্তে আস্তে তো পুজোর আগ দিয়ে তো ভালো লাগে না, যতদিন থাকে ততদিন বাড়িটা পুরো জমে যায়। আবার সে আমার আর মা, যেহেতু বাবাও বাড়ি থাকে, তো আমি আর মা আবার একা। তো চলো বাড়ি যাই। তো দেখো মাত্র একটু শুয়েছিলাম, মাত্র এসে আর কি। তো তখনই একটা পার্সেল আসলো পার্পেল থেকে। চলো তাহলে নিয়ে আসি পার্সেল থেকে। এই যে মানে ডেইলি ব্লগস শেয়ার হয়। 1214 টাকা খুচরা আর 1500 পার্সেল নাও হয়ে গেছে। যেটা নিল যে তোমাদের সাথে পরে শেয়ার করছি। হ্যাঁ বাড়ি গিয়ে যে কী আছে। এই তো বাড়ির সামনে এসেছিলো, ওই যে ওই মোড়ে আসে, এখান থেকে হলো হয়েছে বাড়ি। তো চলো এই যে বক্সটা নিয়ে বসে পড়লাম। এখন আমিও খুলিনি, তোমাদের সামনে ওপেন করি এবং তোমাদেরকে দেখাই যে কী আছে। তুই কাটবি? কাট। ও কাটবে বলে, ওর এগুলো তো সেই ইন্টারেস্ট। কাট, জোরে জোরে কাট। পারবি না, পারবি না, পারবি না, পারবি না, শক্ত। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার ফুটফুটি দেয় নাই না, আসছে আসছে। তো চলো একটা একটা করে খুলি। খোলো একটা একটা করে। তো চলো দেখাই কি এনেছি। মা এগুলো কিন্তু ভালো লাগে ফাটাতে, বলো তোমাদের, আমার মতো কে কে ভালোবাসে এগুলো ফাটাতে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো
দেখো সবার ফার্স্টে যেটা আমার সব থেকে ফেভারিট ফেস ওয়াশ। আমার পিম্পলের স্কিন তোমরা দেখেই যে বোঝো, তো আমার প্রচণ্ড পিম্পল ছিল, কিন্তু এটা মেখে এখন আমার অনেকটাই পিম্পল কম হয়। তো এটা হলো অ্যাজ গুডনেসের এই ফেস ওয়াশটা। এটা আমি আমার প্রায় 6 নাম্বার কি 5 নাম্বার এটা বটল। তো চলো, ও তারপরে ও খুলে দিল। তারপরে এখানে হলো একটা, এবার এটা আমি বড়টা আনিনি, এবার ছোটোটা এনেছি। এটা টোনার, গুড ভাইবসের কোকোনাট টোনার। তো এটার বড়টা আমি পাইনি, তো এটা দেখলাম ড্রাই স্কিনের জন্য খুব ভালো। আমার ড্রাই স্কিন প্লাস তোমার পিম্পল হয়, তো এই টোনারটা আনলাম। তো এবার দেখি এটা ফার্স্ট টাইম ইউজ করবো। তো আমি রোজ টোনারটা বা গ্রিন টি টোনার বা ভিটামিন সি এগুলো ইউজ করেছি, তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো এটা। আর হলো এটা আমি মার জন্য এনেছি। এটা হলো গুড ভাইবসের চারকোল ফেস ওয়াশ, এটা অ্যান্টি এজিং। তো এটা আমি মার জন্য এনেছি, তো এটা মা ইউজ করবে আর কি। আর তো চলো আর কটা মেকআপ প্রোডাক্ট এনেছি। সেটা হলো ফিটমি একটা ফাউন্ডেশন এনেছি, তো আমার শেড হলো 310, এই যে ফিটমি ফাউন্ডেশন 310। আর এনেছি হলো এনওয়াইভির একটি কাজল, এই যে এগুলো আর খুলে দেখাচ্ছি না তোমাদের। এনওয়াইভির কাজল আমি আগেও ব্যবহার করেছি, তো এনওয়াইভির কাজলটা খুব ভালো। আর ফিটমির তো ফাউন্ডেশন তো সবাই তোমরা ইউজ করো, তো এটার তো কথা বলে আর কোনো লাভ নেই। আর একটা এনেছি এনওয়াইভির হাইলাইটার, তো এই যে এটা। চলো এটা একটু খুলে দেখছি, এটা আমি ফার্স্ট টাইম আনলাম, তো এটা আমি একটু খুলে দেখি ওইটা। তো এটা একটা সানস্ক্রিন, তো এটা আমার না, এটা আমার একটা বোনের জন্য এনেছি আমি। তো আমি ক্রিম অর্ডার করছিলাম, তো আমাকে বললো যে ওর হলো লাগবে, তো ওর জন্য এই সানস্ক্রিন দুটো আনাচ্ছি। এটা হলো VLCCর বাই 1 get 1 ফ্রি অফার চলছিল, তো এই যে এটা। তো চলো হাইলাইটারটা একটু দেখি, তো আর খুলতে হবে না তোমাকে, এটা আমি দেখি এবার। আসলে না ক্রিম না, ফ্যানটা অফ করো। এটা পিগমেন্টেড কতটা সেটা তোমাদের আমি দেখাচ্ছি। অনেকটা দূর থেকে আসে না, এই দেখো হাইলাইটারটা ব্লেন্ড হয়ে গেল সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর ব্লেন্ড হয়ে গেল, ভালো আছে তাহলে। তো চলো এটাই ছিল আজকে আমার শপিং। তো এটাকে আমি ঠিকঠাক করে, তো হাইলাইটারটা একটু মানে ইয়ে হয়ে গেছে আর কি, মেসি হয়ে গেছে এটা, তো এটাকে একটু গুছিয়ে রাখি, ঠিক আছে। চলো তাহলে এখনকার জন্য বাই বাই, আবার তোমার সাথে। আমার মতো পাগল তোমরা কে কে আছো বলো তো, যে মানে নতুন জিনিস আসে সেটাকে অ্যাপ্লাই করো। দেখো আমি এখন অ্যাপ্লাই করেছি, গালটা কেমন চকচক করছে। এটাতে বেশি করছে, এটাতে বেশি পড়ে গেছে ওর জন্য। তো কাজলও পরে নিয়েছি একটু, যেহেতু নতুন এসছে। ফাউন্ডেশনটা দিয়েছিলাম কিন্তু ধুয়ে ফেলেছি, মানে ফেস ওয়াশটা দিয়ে ধুয়ে ফেলেছি। তো ভাই চলে গেছে, এখন মনটা ভালো লাগছে না। মা ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, বসে তো একটু যাই চা করি। চা খেতে ইচ্ছা করলো আজকে একটু, দেখি দুধ। আমি আবার লাল চা খেতে আমি একদম ভালোবাসি না, তো যখন খাই একটু দুধ চাই খাই। তো দেখি একটু, আজকে মাথাটাও ব্যথা করছে, যেহেতু মানে সকালবেলা ওই আর কি না খেয়ে চলে গেছে। আজকে কি ভুলক্কার হয়ে গেছি, সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে টিউশন চলে গেছি, গাড়িতে উঠেছি। গাড়িতে উঠে মনে হচ্ছে কিরে আমার শরীরটা তো খারাপ লাগছে কেন। হঠাৎ করে মনে পড়ছে কিরে আমি তো কিছু খেয়ে আসিনি, শুধু 1 গ্লাস জল খেয়ে আসছি। মাকে ফোন করছি, ও মা তুমি তো আমাকে কিছু বললে না। মা বলে আমি যে তোকে খাওয়াটা বেড়ে দিলাম, তুই তো খেয়ে গেলি না। বলে তুই বেড়ে যাওয়ার পর আমি দেখতেছি খাওয়া ওরকম ঢাকা দিয়েছে। আমার এতটুকুও মাথার মধ্যে নেই যে আমি কিছু খাইনি। আসলে বাড়িতে থাকতে থাকতে তো খেতে খেতে ধরো 11টার উপরে বেজে যায়। তো আমি আজকে বেরিয়ে গেছি বাড়ি থেকে, 10টা 10:15টার সময়। তো তখন হলো মনেই নেই, বা পেটে তো খিদেও পাইনি তখন সকালবেলা, যেহেতু তেমন কিছু খাই না। 2 গ্লাস জল আর তোমার ব্ল্যাক কফি খেয়েছি, বাস ওইভাবে চলে গেছি। পরে তো রাস্তায় গিয়ে দেখলে যে একটা ডালপুরি, কারণ বাড়িতে আস্তে আস্তে 2টো বেজে গেছে, অতক্ষণ খালি পেটে থাকা যাবে না। তো তারপরে তো ডালপুরি গিয়ে খেয়েছিলাম। তো চলো এখন একটু দেখি চা খাই। ওর জন্য মাথাটাও খুব ব্যথা করছে, চোখ দুটো ব্যথা করছে। এখন চোখটা লেগে গেছিলো, তখনই বাবু ফোন করলো, ভাই ফোন করলো, ভাই ট্রেন ছেড়ে দিয়েছে, ভাই ফোন করলো। তো দেখি একটু চা বানিয়ে একটু খাই, ঠিক আছে। চলো তাহলে তোমাদের সাথে আবার পরে কথা। এটা এখানে ঘুমোচ্ছে এখনো। সন্ধ্যাবেলা যে মার 1 কাপ চা, আমার 1 কাপ চা, বিস্কুট আর অল্প একটু নিমকি নিয়ে নিলাম। তো চলো আজকে চা খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আজকে রাত্রে আর তেমন কিছু দেখানোর নাই। দুপুরে যে চিকেন আছে ওটা দিয়ে হয়তো রুটি হয়ে যাবে।
আর কিছু করব না, আজকে ভালোও লাগছে না। তো মা ওদিকে মা গো আসতে বলো, মা পড়েই গেলাম। তো মা ওদিকে চা খাচ্ছে, আমিও খেয়ে নিই এখানে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। তোমরা অনেকেই কিন্তু ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ পুরো ভিডিওটাকে দেখো, মাঝখান থেকে স্কিপ করে দেখো না। পুরো ভিডিওটাকে দেখো, তাহলে আমরা আগাতে পারবো, না হলে তো আবার সেই পিছিয়ে পড়তে হবে। তো ঠিক আছে, চলো ততক্ষণের জন্য আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, টাটা।